অনেকে ভাই লাগায় না আর কি হ্যাঁ লাগাইছে একটা 3000 বাড়ায়া ওখান থেকে দেয় 23% ওইসে কাম ওইখানে আপনি ঢুকে গেছেন। আপনি যাচাই করবেন ভাই, এই যে এখানে বারকোড স্ক্যানার আছে, আপনি স্ক্যান করবেন, স্ক্যান করে গুগলে সার্চ করে দেবেন যা রেটাই ওই জাত থেকে ভাই ওই জায়গা থেকে 21% ডিসকাউন্ট। হ্যাঁ বারবার কই ঠকবেন না তো ভাই। আমি আসি, কোনো সমস্যা নেই, ফ্রিজ যে আমার দিয়ে কিনতে হবে এমন কোনো কথা নাই। কইবেন ভাই পরামর্শের লেগে ভাই আছে, ফ্রিজ কিনলেও ভাই আছে, না কিনলেও ভাই। আচ্ছা আচ্ছা ওকে, মানে যে কোনো ধরনের পরামর্শ লাগলে বাইরে ফোন দিয়ে, না কিনলেও সমস্যা নাই, পরামর্শ পাবো যে কোনো কিছু ভাই। যদি আপনি কাউতে ফ্রিজ কিনছেন, কিনার পরে হ্যাঁ আপনারা সার্ভিস দিতেছে না, আপনি আমারে কল দেন, আমি আপনারে সার্ভিস করে দেব, যত দ্রুত পারি, যত দ্রুত আমার দ্বারা সম্ভব হবে ভাই করে দেব। ওরে চমৎকার। আর এইখান থেকে একটা এক্সট্রা কুলিং যাবে, ঠিক আছে? আমরা নরমালি ডিপগুলা ঠান্ডা হয় কিভাবে, ডিপগুলা এইখান থেকে ঠান্ডা হওয়া শুরু করে আস্তে আস্তে পুরোটা ঠান্ডা হয়। এটা তো এইখান থেকে ঠান্ডা হবে, ইভেন এইখান থেকে একটা এক্সট্রা কুলিং দিবে। আচ্ছা আচ্ছা, মানে খাবারটা আরো ফ্রেশ থাকবে। রাইট রাইট রাইট। আমরা তো আসলে কি মানে আমরা বাঙালি মানুষ তো মানে এমন ভাবে ডিপের ভিতরে যাইতে রাখছে আঙ্গুল বন্ধ ঢুকে না। কি করব, এটা তাড়াতাড়ি ঠান্ডা তো করতে। রাইট রাইট। তখন এই জাত থেকে একটা এক্সট্রা কুলিং এটা দিতে। ও আচ্ছা, তাড়াতাড়ি ঠান্ডা হয়। টেকনোলজি বুঝেন কিন্তু সবাই, কত সুন্দর করে টেকনোলজি দেওয়া আছে। আচ্ছা তো ভাই অনেকে আসলে 21% তো বুঝলো, এছাড়াও কি আর কোনো অফার থাকবে? ওটা আছে ভাই, ওটা গোপন, ওটা কোন যেত না। ওটা আচ্ছা আচ্ছা, ভাইরে ফোন দিতে হবে তাই তো? অবশ্যই আমারে ফোন দিব, আমার লগে এক কাপ চা খাইবো, আর আমি যতটুকু পারি আসলে 21% দেওয়ার পরে, ঠিক আছে, সিম্পল কিছু টাকা বাকি থাকে হয়তোবা আপনার এটা 21% দিলে 29,152 টাকা। আচ্ছা আচ্ছা, ওই 29,152 টাকায় যে রাখবো ভাই, এত কঠোর আমি না, হতে কিছুটা কম ভাই, একটু বিরিয়ানি টিরানি খাওয়াই দিন। ও ভাই যে কম দিব সুলতান না কাচ্চি খাইবো। রাইট রাইট ওকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি এটা বলে দিই ভাই, এটা আসলে কি আমার মার ড্রিম এই ফ্রিজ ডাবল ডোর ভাই। আমি খালি বেশি আমার মার আমাকে ঘরে কিন্তু ডাবল ডোর না। তবে ভাই এটা সবারই ড্রিম। কিন্তু ভাই এটা যদি কোনো মানে আমার বাসায় যদি নেই, আমার বোন আছে যদি নেই, হেরার মনে হয় না ড্রেসিং টেবিল লাগবে। এটা কিন্তু একটা মিররের মতো কাজ করতেছে, জানেন না ভাই, পুরো একদম করা। আমারে দেখতে আসছে পুরো সুন্দর। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর একটা ফ্রিজ। ভিডিওতে আসলে দেখা যাচ্ছে কিনা আসলে আমরা দুইজনেরই ভালো মতো দেখা যাচ্ছে। এটা ওকে ভাই টিভি নিতে হবে, ওটাও 20% খেলার উপর। টিভি অনেকে ভাই টিভিতে 20% ভাই, সব টিভিতে ভাই। আমার তো ওয়ালটনের এত টিভি আছে ভাই, যে টিভি কোম্পানিতেও নাই, আমি আগে কোম্পানি হুদা করে লাইছি। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ দেখতে পাচ্ছেন ওয়ালটনে কিন্তু চমৎকার ফ্রিজের কালেকশন কিন্তু আজকে দেখাবো আপনাদের। কিন্তু আমার সামনে জীবন ভাই রয়েছে। জীবন ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমার যারা দর্শকরা আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। সবাই কমেন্টস করে দেন কারা কেমন আছেন আর কি। যেহেতু সামনে শীতকাল, ফ্রিজের একটু চাহিদা কম, মানে কোনো অফার টফার থাকবে কিনা? অবভিয়াসলি আসলে অফার যেগুলো আসলে আমি জিনিয়ন অফার দেবো ভাই, শুধু আপনার ওই যে বোকা টাকা বানানো অফার আমি দিব না। সেটা আমি আগে আপনাকে ইনশিওর করে দিই, আমার যত ওয়ালটনের ফ্রিজগুলো আছে সবটাই 21% ডিসকাউন্ট পাবেন। 21% ডিসকাউন্ট উইদাউট ব্যাট ভাই, ব্যাট টেট নাই। ব্যাট আবার কি না, ব্যাট আবার কি ব্যাট কি ভাই, আমি আপনাদের ব্যাটের বিষয়টা একটু বলে দিই। অনেকে আসলে আমি দেখেছি, আসলে আমি মেনশন করব না, অনেকে দেখেছি যে ব্যাট বলে ব্যাট সহ 22% 23%। আসলে ব্যাট যদি ভাই 5% দিয়ে আমি 22% দিয়ে দেই, তাহলে ফ্রিজের দাম পড়ে গেছে আপনার 15%, 17% আপনি ফ্রিজটা কিনলেন ভাই। ওয়ালটনের ব্যাট অফিস, ওয়ালটনের কর্পোরেট, যদি আপনারা কখনো আমাদের ওয়ালটন ফ্যাক্টরিতে যান, ওখানে দেখবেন যে ওয়ালটনের ব্যাট অফিস ওয়ালটনের ভিতরেই বসানো আছে, ওটা সরকার দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো ওইখান থেকে ব্যাট হয়ে এখানে আসে, এখান থেকে আমরা ভ্যাট দিয়ে আবার নেই। সো আমরা অনলি কাস্টমার থেকে কোনো ভ্যাট নেই, আমরা কোম্পানির মাধ্যমে আমরা নিয়েই আসি। তো কোনো ভ্যাট টেট নাই, ডাইরেক্ট এমআরপি যেটা আছে এটার উপরে 21% ডিসকাউন্ট। আর এমআরপিটা কিভাবে আপনি জানবেন সেটাও বলে দিই। আমাদের ওয়ালটনের একটা ওয়েবসাইট আছে waltonbd.com, এটা ঢুকলে আপনি মডেল সার্চ করবেন, প্রত্যেকটা ফ্রিজে মডেল নেম দিয়ে 1B6 এরকম একটা মডেল আছে, এটা সার্চ করবেন, রেট এসে পড়বে, এখান থেকে 21% দিবেন, কোনো ব্যাট টেট লাগবে। মানে আপনারা অফিশিয়াল ওয়েবসাইট থেকে যেটা প্রাইস দেখবেন সেখান থেকে কিন্তু 21% কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কোনো ব্যাট টেট নাই। চমৎকার। অনেকে আসলে ধোঁকাবাজিতে পড়ে যায়। রাইট, হ্যাঁ আমি দেখেছি, মানে ভ্যাট টেটের কথা বলে, আসলে ভ্যাট টেট আসলে এগুলো কিছুই নেই, এগুলো হলো ভাওতাবাজি ভাই। ব্যবসা করতে এসে ব্যবসা করবো ভাই, টাকার লেগে ব্যবসা করি না, আল্লাহ বহুত দিচ্ছে, সম্মানের লেগে। যাক আলহামদুলিল্লাহ। তো যেহেতু মানে অনেকে আসলে বড় ফ্রিজ কিনতে পারে না, ছোট ফ্রিজ অনেকে চাহিদা থাকে, আবার অনেক আছে ব্যাচেলার থাকে, আর ব্যাচেলার দরকারই নেই। রাইট, কি করবে,
তো তাদের জন্য কি ফ্রিজ থাকবে তো নাকি? অবশ্যই অবশ্যই অবশ্যই। আমার কাছে যেটা আছে, আমার কাছে যা আছে সব লেটেস্ট কালেকশনের লেটেস্ট কালার। আর এই এক ফ্রিজের ভাই 10টা কালার আছে। আমার গোডাউন হলো একটা স্টেডিয়াম পুরা। আরেকটা বিষয় ভাই বলবো, যেহেতু আপনি 21% ডিসকাউন্ট দিচ্ছেন, কোনো প্রবলেম নাই তো? কোনো প্রবলেম নাই ভাই, 100% অথেন্টিক প্রোডাক্ট। এইটা আপনি বুঝবেন কেমন, ওটাও কয়ে দিই ভাই। ব্যবসায় কোনো গোমরি নেই ভাই, সব হাসা কথা কয়ে দিই। ওকে, তো দেখতে থাকেন কোম্পানির ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে? এই যে হেল্পলাইন নাম্বার 16267, এটা খুলবেন, খুললে এই যে দেখবেন কি এই যে বারকোড দেওয়া আছে। এই বারকোড, হ্যাঁ, এই বারকোডে আপনি কোম্পানির কল দিয়ে এই বারকোডের প্রোডাক্ট কইবেন যে ভাই এই বারকোডের মালটা কিনতে আছে, এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা, কয়ে দিব। আমি তো ভাই ব্যবসায় মিছাও কইতারি, আমরার মুক্ত। কোম্পানি তো কইবো না, কোম্পানি তো আমার বাপ ভাই লাগে না। মানে দেখেন, মানে এখানে কিন্তু জেনুইন প্রোডাক্ট পাবেন। কেউ আসলে মানে সন্দেহটা করেন না, আসেন মানে দেখে তারপর আপনার প্রোডাক্ট। ও ভাই সন্দেহ থাকতেই পারে, যেহেতু 21% ডিসকাউন্ট দিয়ে দিছি, সবাই দেয় 10%, 12%, দিয়ে ভাই 22%, আমি তো জিনিয়নের উপরে 21%। তো ওটা কয়ে দিই। আপনি যদি সন্দেহ হয় ভাই, আপনি আসেন, কোনো সমস্যা নেই। আইলে দেখলে যে নিতেই এমন কোনো কথা নেই। আপনি আহেন, দেখেন, যাচাই করেন, জাস্টিফাই করেন, ভালো লাগে নিয়ে, না ভালো লাগলে নাই, না ভালো লাগলে ভাই চা আমার দোকানে ফিরি খাইবেন, ভালো লাগে বলবেন, সম্পর্ক হয়ে যাবো, আলহামদুলিল্লাহ। জীবনে কোনো জিনিস আপনিও কোনো ব্যবসা করবেন, যদি আমার লাগে আমি যাবো আপনার কাছে, যদি আপনার লাগে আপনি আইবেন আমার। আচ্ছা আচ্ছা, ওকে। তো যেহেতু ছোট ফ্রিজ লাগবে সবার, অনেকেরই লাগে, তো তাদের কি দেখাবেন আজকে যে ফ্রিজটা দিয়ে আমি শুরু করবো, এটা হলো ওয়ালটনের 1B6 GDEL মডেলের ফ্রিজ। আর এটা শুধু এই কালার না, আরো কালার আছে, আপনার কালার ডিমান্ড করলে আমি দিতে পারবো। সেটা হলো 50-50 মডেলের। খুলে দেখে আমি, উপরেরটা হলো ডিপ, নিচে হলো নরমাল। আচ্ছা, 50-50 থাকবে না? রাইট, 50-50, রাইট। আচ্ছা আচ্ছা, মানে নরমালটা যতটুকু, ডিপটা ততটুকু। এটার কোম্পানি রেট হচ্ছে আপনার 25,990 টাকা। 21% ডিসকাউন্ট দিলে আসবে 20,500 টাকা। 20,500 টাকা, প্রায় 4,000-4,500 টাকা ডিসকাউন্ট হয়ে গেল। আর যারা ব্যাচেলার টেচেলার আছে, আমরা এটার বলি কিউট ফ্রিজ। আচ্ছা আচ্ছা, অনেকের দোকানে ভাই নাই, কিন্তু এটার अवेलेबल কালারও তো দিয়ে দিতে পারবেন 100% ভাই। একটার ভিতরে আমার গোডাউনে ভাই 700 উপরে ফ্রিজ আছে। আপনি যাইবেন আমার গোডাউন পুরো স্টেডিয়াম, আপনারা ছাইরা দেবো, যেরকম ভালো লাগে এরকম দেখতে, যে কালার ভালো লাগে সেটাই দিয়ে দিবেন। ইনটেক লইবেন, কোনো সমস্যা নেই। চমৎকার। তো আরো বড় ফ্রিজও আছে আপনাদের কাছে। এখন যেটা দেখবেন, ওয়ালটনের যত সাইজের ফ্রিজ আছে সব আমার কাছে আছে। ওয়ালটন যদি মাটি দাও ফ্রিজ বানায়, ওটাও আমার কাছে সবার আগে থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। এখন যেটা দেখবো, এটা হলো 1D4 GDEL মডেলের একটা ফ্রিজ। এটা লিটারটা হলো আপনার, আসলে লিটার অনেকে বলে যে এখানে দেখেন দুইটা লিটার আছে, গ্রোস ভলিউম আর নিট ভলিউম। হ্যাঁ, আসলে গ্রোস ভলিউম যেটা আছে এটা আমরা লোড দিতে পারবো না। আমরা নিট ভলিউম যেটা আছে 144 লিটার, আমরা এটাই লোড দিতে পারবো। অনেকে বলে সেল করে ফেলে যে 157 লিটার, এটা ভুয়া কথা। আর দেখেন সব ফ্রিজে 5 স্টার এনার্জি রেটিং আছে। আসলে এটা কি, এটা হলো মানে টেস্ট করে আমাদের কোম্পানিতে, এটা টেস্ট করে বিএসটিএমআই অনুমোদিত এটা। আর অনেকে দেখেন যে এই যে ন্যানো হেলথ কেয়ার, ওয়ালটনের ন্যানো হেলথ কেয়ারটা কি। এরপরে এখানে আছে উইথ বোল্টেড ডিজাইন, এন্টিক ফারগেট গ্যাস কিট। আসলে এগুলা ডোর গ্যাস কিট, এগুলো আসলে কি এটা আমি বলে দিই। অনেকে ভাই খালি কয়, এডি কিছু কয় না, তাই বুঝবো মানে ভেতরে কি ইনফরমেশন সেটা আসলে না জানলে আসলে কিনবেটা কেন। হ্যাঁ হ্যাঁ, যদি আমি নাই বুঝাইতারি ওটা হ্যাঁ ফিচারটা কি ভাই, আমগো ওয়ালটন আসলে কিনলে তো ভালো করছে, এটা না কইলে ভাই ওয়ালটনের প্রতি বুঝবে না। মানে আমি গর্ব ফিল করি এটা। ওকে, এই যে ভাই এই যে প্লাস্টিকটা আছে না, এই প্লাস্টিকটা এমন একটা কেমিক্যাল দা ইউজ করছে। এটা যেই কেমিক্যালটা দিছে, আপনি যদি মানে খাবার রাখেন না, খাবারটা দুর্গন্ধ হবে না। আসলে অনেকজনের 2 দিন 3 দিন রেখে দেওয়ার পরে খাবারটা একটা দুর্গন্ধ আসে, একটা গ্যাস হয়ে যায়, এটা হবে না। এমন কেমিক্যাল, এটা হলো ন্যানো হেলথ কেয়ার। আর এন্টিক ফারগেট গ্যাস কিট যেটা আছে, এটা হলো ভাই, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন এটা কিন্তু পুরোটা খোলা যায়, খুলবো আবার গার্ড আছে লাগা লাগবে, এটা আবার পরিষ্কার করেন যায়। এখন এটা খুলতে খুলতে লুজ হয়ে যায় না। আচ্ছা, কি করবো, কুমকুমা গরম পানিতে চুবাই রাখবো 5 মিনিট, আবার টাইট হয়ে যাবো, আবার লাগা দেবো। দেখেন কত সুন্দর করে টেকনোলজি ইউজ করা হয়েছে সিস্টেমের মধ্যে। এই যে উইথ বোল্টেড ডিজাইন, এটা যেটা আছে ভাই, আমার তো স্টেবিলাইজার আছে, হুদাই কাস্টমারের বুংবাং কইয়া স্টেবিলাইজার বেচা আচ্ছা আমাদের দরকার নেই। এটা ভিতরে স্টেবিলাইজার দেওয়া আছে ভাই, যেটা এই সিলটা আছে এটা স্টেবিলাইজার দেওয়া আছে। যদি মানে এটার মধ্যে স্টেবিলাইজার লাগবেই না, যদি লাগান তাহলে আপনার ওয়ারেন্টি বাদ হয়ে যাবে। তাহলে বুঝেন যে কত শক্তিশালী স্টেবিলাইজার লাগানো আছে এটার মধ্যে। দরকার নাই ভাই, আমার তো স্টেবিলাইজার আছে, ফ্রি যেতে ভাই স্টেবিলাইজার বেচতে লাভ বেশি, হুদাই বাউতাবাজি করে বেচতে না। আচ্ছা ওকে, তো এটা আমরা কেমন প্রাইসের মধ্যে পাবো? এটা আসলে ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 22,000 টাকা। এটা হলো 27,490 টাকা হলো গায়ের মূল্য, ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 22,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখবো, এটা হলো আপনার 2A3 GDX মডেল। আরেকটা আছে ভাই, এটার মধ্যে ভাই আরো কালার আছে, এটার ভিতরে কালার আছে। এই দুইটা আমি একসাথে দেখিয়ে দিই, কারণ তাহলে ভেরিয়েশনটা বুঝবে। এটা হলো 2A3 GDX মডেল, এটাও 2A3 GDEL মডেল। এটার মধ্যে দামের ভেরিয়েশন আছে। এটা হলো কোম্পানির হলো 32,490 টাকা, এটা হলো 37,490 টাকা। দামের ভেরিয়েশনটা কেন সেটাও আমার জানতে হবে। এটা দেখেন ভাই, এই যে এই সাইডে কালো একটা বিট লাগা দিছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা গ্লাসটা কম লাগছে।
আচ্ছা আচ্ছা। আর দেখেন ভাই এটা কোনো বিট টিট নাই, বুঝছেন? এটা হলো GDEL মডেল আর GDX মডেলের খেলা। এটা অনেকে GDX মডেল GDEL মডেল দেয়, GDX মডেল বেচ চালায়। এটা এখানে যে মডেল দেওয়া আছে লিটার টোটার তো সব সেম ভাই, কিন্তু এই এতটুক জিনিস অনেক সময় চোখে পড়ে না, এই জন্য এখানে দামের ভেরিয়েশন পার্সেন্টেজ দিলে ভাই 2-2,500 টাকা কমে যায়। 2,500 টাকা কম। এটা হলো আপনার 32,490 টাকা। এটা 21% ডিসকাউন্ট দিলে 25,505 টাকা, 5 টাকা বাদ 25,500। আচ্ছা। আর এটা হলো ভাই 34,790 টাকা, 20% ডিসকাউন্ট দিলে 27,400 টাকা। 27,400 ভাই 2,100 টাকা কমে আছে, প্রায় 1,900 টাকা। অনেকে এটা দেখে ওটা বেচা আলায়, তো এটা করা যাবে না। মানে দেখা যায় প্রতারণার মাধ্যমে 2,000 টাকা বেশি প্রফিট করে ফেলতেছে। এটা দেখানো যাবে না। এটা যদি আমরা সিফটিতে কনভার্ট করি তাহলে আসবে 1150। আর যদি আমরা লিটার বলি, আর সিফটি হয় আমি কয়ে দিই, আসলে অল্টনে সিফটি হয় না, অল্টন হয় লিটার, কারণ আমরা সবাই সিফটিতে কিনে অভ্যস্ত, এই জন্য আসলে সবাই এসে বলে। মানে এটা কি ওল্ড ভার্সন ভাই সিফটিটা? এটা সিফটি, হ্যাঁ ওগুলো ভাই আমার বাপের জমানায় মার জমানায় গেছে গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। লিটার আপনি সিফটিতে কিনতে চান তাহলে আমি যদি এটা আপনাকে বলে দেই যে 13 সিফটি, আপনার বিশ্বাস করা ছাড়া কোনো উপায় নেই, গায়ে তো লেখা নেই, গায়ে লেখা আছে লিটার, সব লিটারটা ইনশিওর করে দিই। তো এখানে একটা মোটামুটি একটু বড় ফ্রিজ দেখতে পাচ্ছি ভাই। এই জায়গায় আরেকটু কথা আছে, এটা আসলে দেখতে মনে হইতাছে বড়, এটার তো কিন্তু ছোট ফ্রিজ। এটা ও এটা থেকে এটা ছোট? হ্যাঁ ভাই, এটা হলো আপনার এই 10 সিফটি ফ্রিজ, এটা হলো 11 সিফটি। এটা লিটার হলো 176 লিটার গ্রোস, 163 লিটার নিট। আচ্ছা, খুলে দেখাই তাহলে বুঝে যাবেন, খুলে দেখলে আমরা বুঝতে পারবো। আচ্ছা, ইনটেক তো বন্ধ, খুলে একদম ইনটেক। অনেকে আসলে ভাবেন না যে, সন্দেহ করেন না যে ফ্রিজ নাকি পুরান নাকি, আসলে দেখেন একদম ইনটেক। এই যে ভাই স্টিকারটাও খুললো। আচ্ছা ওকে, এই যে দেখেন ভেতরটা দেখেন একদম ইনটেক একটা। এটা হলো 50-50 মডেল। আচ্ছা 50-50 থাকবে কিন্তু 50-50। আচ্ছা, মানে এটা হচ্ছে লম্বায় বড় বা চওড়াতে একটু ছোট আর কি। চওড়াতে একটু ছোট করছে। এটার মধ্যে ভাই ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, এরপর আপনার রেড কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে। আপনি আয়শা দেখে যাচ্ছে, বা আপনারাও চাইলে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কালারগুলো ভাইয়ের কাছে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ। আচ্ছা চমৎকার। এর প্রাইস কেমন রাখবেন? এটা প্রাইসটা হচ্ছে আপনার 31,490 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আসবে 24,800 টাকা। 24,800 টাকায় কিন্তু এই ফ্রিজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে চমৎকার। ভাই অনেকে আসলে ব্ল্যাক পছন্দ করে, ব্ল্যাকের কি অনেক কালেকশন থাকবে আপনার কাছে? ভাই এক কালার, অনেকে আছে কি যে না আমার ফুল টুল পছন্দ, প্রিন্ট ভালো লাগে না, আমি এক কালার নেব। এক কালার মধ্যে আমার কাছে আছে, এই যে দেখেন এক কালার আরো আছে ভাই, ওখানে আরো দেখবেন এক কালারটা দেখেন। এটা ভাই একদম নতুন আসছে কালার, মানে এটা সচরাচর পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা। এটা হলো আপনার লিটারটা হলো, মানে মডেলটা আমি বলে দেই, এটা হলো 2B3GDEL মডেল। ওই যে বললাম 2B3GDEL, 2A3GDEL, 2A3GDX, এরকম কিন্তু ভাই সব ফ্রিজের মধ্যে সব মডেলের ভিতরে আছে। আচ্ছা, সেটা আপনার দেখে বুঝে নিতে হবে। আচ্ছা আচ্ছা। আর তো ভাই আমি আসি, কোনো সমস্যা নেই, ফ্রিজ যে আমার দিয়ে কিনতে হবে এমন কোনো কথা নাই। কইবেন ভাই পরামর্শের লেগে ভাই আছে, ফ্রিজ কিনলেও ভাই আছে, না কিনলেও ভাই। আচ্ছা আচ্ছা ওকে, মানে যে কোনো ধরনের পরামর্শ লাগলে বাইরে ফোন দিয়ে, না কিনলেও সমস্যা নাই, পরামর্শ পাবো যে কোনো কিছু ভাই। যদি আপনি কাউতে ফ্রিজ কিনছেন, কিনার পরে হ্যাঁ আপনারা সার্ভিস দিতেছে না, আপনি আমারে কল দেন, আমি আপনারে সার্ভিস করে দেব, যত দ্রুত পারি, যত দ্রুত আমার দ্বারা সম্ভব হবে ভাই করে দেব। ওরে চমৎকার। আচ্ছা এটা একটু ভিতরটা দেখি। GDEL মডেলের ফ্রিজ, ছোটর মধ্যে অল্টনার সবচেয়ে লেটেস্ট ফ্রিজ, সবচেয়ে লেটেস্ট। আচ্ছা ওকে, প্রিমিয়াম আসলে কালেকশন। অনেকে কয় যে আসলে লেটেস্ট, কইতারি না লেটেস্ট কে। আচ্ছা আচ্ছা, কই দিই ভাই, ডিপে একটা লাইট আছে, অল্টনে কোনো ফ্রিজে ডিপে লাইট হয় না। এই একটা ফ্রিজ আছে, আর একটা হলো আপনার 3D7 একটা আছে, ওটা अवेलेबल না আমার কাছে আছে। আর এইখান থেকে একটা এক্সট্রা কুলিং যাবে, ঠিক আছে? আমরা নরমালি ডিপগুলা ঠান্ডা হয় কিভাবে, ডিপগুলা এইখান থেকে ঠান্ডা হওয়া শুরু করে আস্তে আস্তে পুরোটা ঠান্ডা হয়। এটা তো এইখান থেকে ঠান্ডা হবে, ইভেন এইখান থেকে একটা এক্সট্রা কুলিং দিবে। আচ্ছা আচ্ছা, মানে খাবারটা আরো ফ্রেশ থাকবে। রাইট। আমরা তো আসলে কি, মানে আমরা বাঙালি মানুষ তো, মানে এমন ভাবে ডিপের ভিতরে যাইতে রাখছে আঙ্গুল বন্ধ ঢুকে না। কি করব, এটা তাড়াতাড়ি ঠান্ডা তো করতে। রাইট। তখন এই জাত থেকে একটা এক্সট্রা কুলিং এটা দিতে, তাড়াতাড়ি ঠান্ডা হয়। টেকনোলজি বুঝেন কিন্তু সবাই, কত সুন্দর করে টেকনোলজি দেওয়া আছে। আচ্ছা তো ভাই অনেকে আসলে 21% তো বুঝলো, এছাড়াও কি আর কোনো অফার থাকবে? ওটা আছে ভাই, ওটা গোপন, ওটা কোন যেত না। ওটা আচ্ছা, ভাইরে ফোন দিতে হবে তাই তো? অবশ্যই আমারে ফোন দিব, আমার লগে এক কাপ চা খাইবো, আর আমি যতটুকু পারি আসলে 21% দেওয়ার পরে, ঠিক আছে, সিম্পল কিছু টাকা বাকি থাকে, হয়তোবা আপনার এটা 21% দিলে আইবো 29,152 টাকা। আচ্ছা আচ্ছা, ওই 29,152 টাকায় যে রাখবো ভাই, এত কঠোর আমি না, হতে কিছুটা কম ভাই, একটু বিরিয়ানি খাওয়াই দিই। ও ভাই যে কম দিব সুলতান না কাচ্চি খাইবো। রাইট ওকে, তো চলে আসতে পারেন কিন্তু এই শোরুমের মধ্যে। আচ্ছা, এখন যেটা দেখবো এটা হলো 3X7 GDEL মডেলের একটা ফ্রিজ। এটা হলো আমরা রেইনবো কালার বলি। এটার মধ্যে হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে। এটার মধ্যে মানে আমি বললাম তো সবটা ফ্রিজের ভিতরে আমার কাছে কালার अवेलेबल আছে। আপনি যদি চান এই কালার নিতে পারেন, এই কালার। যদি মনে করেন যে এই কালার নিবেন না,
আপনি এটার ভেরিয়েশন কালার নেবেন, ওইটাও আমার কাছে আছে। ওইটাও কিন্তু अवेलेबल অনেক আছে না, এটা পছন্দ না। আচ্ছা, আর এটা আমরা লিটার যদি বলি তাহলে 301 লিটার হলো নিট, সরি গ্রোস, আর 301 লিটার হলো আপনার নিট ভলিউম। মানে এখানে খাবার রাখতে পারবে বা কোনো কিছু রাখতে পারবে? 301 লিটারই রাখতে পারবো, এর বেশি রাখতে পারবো না। আচ্ছা আচ্ছা, ওকে। আর দেখেন এটা বিশাল একটা জায়গা, দেখেন বিশাল জায়গা। এই ভাই দেখতে মনে হইতাছে কি ছোট, আসলে মানুষ ভরা যাবে এটার মধ্যে। দেখেন কত জায়গা এটার ভিতরে, আসলে বড় ফ্যামিলির জন্য এনাফ। আচ্ছা, তো এই ফ্রিজটা ভাই কেমন রাখবেন দাম? এটার প্রাইস হলো ভাই 42,990 টাকা। 21% ডিসকাউন্ট দিলে আসবে 34,000 সামথিং আসবে। আচ্ছা, তো আসলে কি ভাই, আমি তো সবটার দাম মুখস্থ না, কইতে হয়তো বা কিছুটা সামথিং একটু ভুল হতে পারে। আপনারা নিজ দায়িত্বে ভাই ক্যালকুলেটর টিপা দেখবেন, যা আইবো তাই। এরপর ওই জাত তো কিছুটা আছে, ওইটা আমি কইতাম না, ওইটা আমার না আইবো, এক কাপ চা খাইবো, ভালো লাগে সম্পর্ক কইবো। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও কিন্তু দেখতে পারেন চমৎকার একটা ফ্রিজ, কিন্তু আরো অনেক আছে। হ্যাঁ, এটা এখন যেটা দেখবো এটা হলো 3D7 GDPL মডেলের। এটা ওয়ালটনের বড় ফ্রিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট ফ্রিজ, সবচেয়ে লেটেস্ট। আচ্ছা আচ্ছা, এটা চওড়াতেও মনে একটু বড় না? অনেক বড় ভাই, এটা আসলে ওয়ালটনের সবচেয়ে চওড়া ফ্রিজের ভিতরে এটাই আছে, এটাই সবচেয়ে বড়। আচ্ছা, ওকে। এটাও ডিপে লাইট আছে, ডিপে কিন্তু এটারও লাইট আছে, এবং পার্টিশন গুলো দেখেন প্রত্যেকটা জিনিস সুন্দর করে কিন্তু এইগুলো দেখেন ভাই। এই নরমালি ফ্রিজে কিন্তু লম্বা হয়, এটা কিন্তু লম্বা দিছে, আবার এক্সট্রা পার্ট করে দিছে। আপনি যদি চান এটা রিমুভ করবেন। ও আচ্ছা, খুলেও ফেলা যাবে? হ্যাঁ, খুললা। আপনি মনে করেন না যে হ্যাঁ ডিপে এটা ঢুকেছে, হ্যাঁ ইতানি ছোট জায়গা হচ্ছে না, হ্যাঁ এটা খুললা ব্যবহার করবেন। ওকে, তো এটাও কিন্তু একটা চমৎকার ব্যাপার, দেখেন খুলে টুলেও রেখে আপনি ইউজ করতে পারবেন, ব্যবহার করবেন। তো ভাই এই সুন্দর ফ্রিজটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে হ্যান্ডেল বারটা কত, দেখেন কতটা আকর্ষণীয় করা হয়েছে। নতুন করছে, এখন পর্যন্ত অল্টনে কোনো ফ্রিজে এইরকম হ্যান্ডেল বার করা হয়নি না। আচ্ছা, তো এটা কেমন রাখবেন ভাই? এটা হলো কোম্পানি রেট হলো ভাই 47,790 টাকা। 21% ডিসকাউন্ট দিলে আসবে 38,000 টাকা। 38,000 আসলে 19-20 হইতে পারে, আপনার একটু ক্যালকুলেটরটা চেপে একটু দেখে নিয়েন আর কি। আচ্ছা, ওকে। তো এটা মোটামুটি দেখলাম। আরেকটা সলিড কালার দেখলাম ভাই, এটা হলো ভাই অ্যাশ কালার, ওইটা ব্ল্যাক ছিল, এটা অ্যাশ কালার। আসলে কোনো ব্র্যান্ডের আমি নাম বলবো না, কিন্তু খুব নাম করা ব্র্যান্ডে এরকম কালারগুলো থাকে। আমাদের ওয়ালটন এখন এত ভালো করতেছে, যেটা ভাই আমি আসলে ওয়ালটন সেল করে আমি প্রাউড ফিল করি। আর ওয়ালটন যদি ভাই রোজ আল্লাহর রহমতে আপনাকে দোয়ায়, আপনাকে ভিউয়ার্সের দোয়ায় ভাই রোজ 10টা ফ্রিজ বেচতারি, মাসে 300 ফ্রিজ বেশি। 300 ফ্রিজ বেচলে ভাই আল্লাহর রহমতে একটা ফ্রিজের লেগে সার্ভিসের লেগে আমার ফোন দেয়। আচ্ছা, তো সার্ভিসের ব্যাপারটা যেহেতু আসলো ভাই, সার্ভিসের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দেন তাহলে। আমি ওয়ারেন্টি থেকে আমি আপনাকে ইনশিওর করে দিই। এটা হলো মানে ওয়ালটনের যত ফ্রিজ আছে, ডাবল ডোর, ছোট ফ্রিজ, বড় ফ্রিজ, সবটাই ভাই 12 বছর পর্যন্ত গ্যারান্টি। 12 বছরের অফিসিয়াল, এগুলো সব হলো অফিসিয়াল। 12 বছর পর্যন্ত কম্প্রেসার গ্যারান্টি আছে। স্পেয়ার পার্টস আছে 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর, অথরাইজ সার্ভিস আছে 5 বছর। ট্যাও দিতে দেবো না। আচ্ছা, আগে ট্যা দিয়ে ভাই আপনি পেরেশানি নেবেন না, আমি ট্যালে আমি পেরেশানি তুললাম, দরকার নাই ভাই, পেরেশানির দরকার নেই, ভালোবাসা ব্যবসা করবো। তো এইটা হলো আপনি আমার ফোন দিবেন, মালের ছবি পাঠা দেবো, এবার এরম কালার, এই যে দেখেন ভিডিও কলে দেখা দেবো, যদি আপনার ভালো লাগে আপনি অর্ডার করবেন। ভাই ঢাকার বাইরে পাঠাইলে সবাই লয় 1000, আমি লো 800 টাকা ডেলিভারি খরচ দিবেন। আপনার বাসায় তো আর আসলে কুরিয়ার সার্ভিস, আমার তো আর ঢাকার বাইরে তো আর আমার ভ্যান গাড়ি এলা নাই, ওই কুরিয়ার সার্ভিস থেকে আপনার নিয়ে যেতে হবে। কিন্তু আপনাকে ওই শুধু ডেলিভারি খরচ যেটা আছে 800 টাকা, ওইটাই আমাকে দিয়ে দিতে হবে। আর বাকি যেটা আছে, যে ফ্রিজের যে দামটা থাকবে, এই দামটা আপনার ওইখানে টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন। ফ্রিজ বাবদ কোনো টাকা আমাকে দিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কেমন প্রাইস থাকবে ভাই? এটা আমি খুলে দেখাই না? আচ্ছা, ভেতরটাও কিন্তু খুব সুন্দর পার্টিশন করা আছে, এখানেও একটা ইন্টিকুলিং, এটার মধ্যে কিন্তু এই টেকনোলজিটা ইউজ করা হয়েছে, এটা খুবই চমৎকার একটা টেকনোলজি। তো ভাই এটা কেমন প্রাইস রাখবেন? এটা রেট হলো আপনার 40,490 টাকা। যদি আমরা 21% ডিসকাউন্ট দিই তাহলে এটা আসবে 32,000 সামথিং আসবে। 32,000 সামথিং আসবে। ওকে, রিজনেবল একটা প্রাইসে কিন্তু ভাই দিয়ে দিল। আচ্ছা, তো ভাই এরপর কি দেখবো? এরপর যেটা দেখবো ভাই, এটা হলো আপনার ওয়ালটনের সবচেয়ে আকর্ষণীয় লেটেস্ট একটা ফ্রিজ। এটার থেকেও লেটেস্ট আছে, ওইটা আসলে আমি ভিডিওর শেষে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি এটা বলে দিই ভাই, এটা আসলে কি আমার মার ড্রিম এই ফ্রিজ, ডাবল ডোর ভাই। আমি খালি বেশি, আমার মার আমাকে ঘরে কিন্তু ডাবল ডোর না। তবে ভাই এটা সবারই ড্রিম। কিন্তু ভাই এটা যদি কোনো মানে আমার বাসায় যদি নেই, আমার বোন আছে যদি নেই, হেরার মনে হয় না ড্রেসিং টেবিল লাগবে। এটা কিন্তু একটা মিররের মতো কাজ করতেছে, দেন না ভাই, পুরো একদম করা। আমারে দেখতে আসতেছে পুরো সুন্দর। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর একটা ফ্রিজ। ভিডিওতে আসলে দেখা যাচ্ছে কিনা, আসলে আমগো দুইজনেরই ভালো মতো দেখা যাচ্ছে। ওকে, তো এটা সম্পর্কে একটু বলেন ভাই। এটা হলো ভাই ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। আসলে ইনভার্টারটা কি, আমরা ইনভার্টার কই কি ভাই, বিদ্যুৎ বিল কমায়, খালি এটাই না, বিদ্যুৎ বিল তো কম অবশ্যই আইবো। এরপরে এটা যে একটা কম্প্রেসার আছে, এই কম্প্রেসারটা মানুষের মধ্যে ভাই চালাক মানুষ, বোকা মানুষ হয় না, সহজ সরল মানুষ হয়।
এটা হলো একটু চালাক্য আর কি। আচ্ছা কি করে কম্প্রেসার এমনি ঘুরে যখন ভিতরে কুলিং রেডি হয়ে যায় তখন আস্তে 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 বন্ধ হয় না, আস্তে আস্তে মানে ওর মতো করে সবকিছু পরিচালনা করে। রাইট রাইট। আর অনেকে কয় কি যে ওই ভিতরের তো বলে ই করন যায়, মেইনটেইন করন যায়, বড় কথা ভাই ভিতরতে তো মেইনটেইন করন যায় না, সুইচ একটা আছে না, এটা কি জানেন খালি পাওয়ারটারে আপনার বাড়াইবো কমাইবো বাস এতটুকু, মেইনটেইন পুরোটা এখান থেকে হবে। এখানে যে ফিচারগুলো আছে এটা হলো টাচ বাই ডিসপ্লে। এখানে যদি উইন্টারে ইউজ করেন আপনার উইন্টার লেখা উঠবে, সামারে ইউজ করলে সামার লেখা উঠবে। আচ্ছা আচ্ছা। ডিসপ্লে এই ডিপে কত সেন্টিমিটারে চলতেছে উঠবে, নরমালি কত সেন্টিমিটারে চলতেছে উঠবে। ইভেন আমাদের ওয়ালটন যে ফ্রিজগুলো আছে এগুলো হলো ভাই অটো, আপনার কতক্ষণ চলবে কতক্ষণ অফ থাকবে, এই কোনো বিদ্যুৎ বিলটা কম আসে। আর এটা এমন ফিচার আছে ওই যেগুলো আমরা কুরবানির সময় ভাই যাইতা ঘুরে লাইছি, মানে তো নন ফ্রস্ট ফ্রিজ তো ঠান্ডা হতে সময় লাগবে, মাংস তো সব গাইন মাঝে আমার মা এখনো দেবে স্ক্রু ড্রাইভার দা গুতায় গুতায় ফ্রিজ ওটি নাই, ওটি এখন হইব না। ওটা যদি আপনি 5 লাখ টাকা দেন হেও পাইবেন না ভাই, তুষার উপর ডলা দিলে পড়ে যাবো। আর এটা যেটা আছে এটা কোনো দোকানে বরফই ধরবো না, এটা হলো গ্যাস। ঠিক আছে। আর এটা আসলে ফ্রিজটায় যদি খাবার টাবার রাখেন অনেক সময় যাইতা রাখলে এটা কি হয় আপনার কুলিংটা দিতে একটু প্রবলেম হয়। ওই ক্ষেত্রে আমরা কি করি, এটা একটা অপশন আছে 96 ঘন্টা পর্যন্ত নন স্টপ চলবে। নন স্টপ এটা আসলে অনেকে জানে না, এটা আমি বলে দিই। আর জেনতেই কিনেন ভাই, সবকিছু জানিয়ে কিনুন বালা, তাহলে আপনার পছন্দ হইলে লইবেন, না পছন্দ হইলে নাই নিবেন না। আচ্ছা আচ্ছা। এটা 96 ঘন্টা পর্যন্ত নন স্টপ চলবে। নন স্টপ চলার কারণে দুই সাইডে একটু আগুনের মতো হিট বেশি হবে, সো এটা টেনশনের কোনো কিছু নাই, কারণ এটা অনেক বেশি কুলিং আপনি রান করাচ্ছেন, ভিতরেরটা জাস্ট অ্যাডজাস্টমেন্ট করার জন্য। এতটুকুই। এটা প্রাইসটা হচ্ছে আপনার 92,990 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আসবে 73,600 সামথিং আসবে, কিছুটা কমবে। আচ্ছা আচ্ছা ওকে। তারপরেও ভাইয়ের সাথে একটু মানে আপনারা কথা বলেন, ভাই কিন্তু অনেক দিলদরিয়া মানুষ, কিছু একটা আরো ডিসকাউন্ট হয়তো করে দিতে পারে। এইটা তো 100% খালি এরা মানে ভাই মনে করবেন যে হে রে মোহে কইতাছে গেলে মনে দিব না, না আপনি যদি মনে করেন যে না আইতারতাছেন না, আপনি আগে শুনবেন যে আসলে কি ডিসকাউন্ট আছে, এটার লেগে আমার ফোন দিবেন ভাই, সরাসরি করে দেন ভাই এই ডিসকাউন্ট আছে। আর যারা দূর থেকে আসেন ভাই আমার কথা হয়তো বা একটু আমি সবার মতো ভাই এত স্মার্ট করে আমি কথা বলতে পারি স্মার্ট করে, সো আসলে আপনার যেভাবে শুনে পছন্দ আমি বলতে ভালো লাগে। ঠিক আছে। সো আমি আপনাকে যেহেতু ওয়ালটন বাংলাদেশি প্রোডাক্ট, সো আমি একদম নিজের মতো করে পছন্দ করি পরিবেশন করতে। ওকে। আর এটার মধ্যে সবচেয়ে বড় কথা কি, যারা দূর থেকে আসবেন মানে অ্যাজ লাইক আপনার মিরপুর থেকে যারা সরাসরি এসে কিনবেন, তো অবশ্যই আমাকে একটা কল দিয়ে চলে আসবেন। কারণ কি ভাই আপনি এই কালারটা পছন্দ করছেন, এই কালারটা নাই, আচ্ছা কারণ আপনি এত দূর থেকে আসলেন আমি দিতে পারলাম না ভাই, কষ্ট আমার বেদনা, এইটা মানে এটা রাখাই কষ্ট লাগবে। আমি আপনাকে ব্যস্ত পারলাম না, দুইটা লাভ খাইতারলাম না, আবার আপনার পকেটের একটা খরচ হয়ে গেল। আমি ভাই কিন্তু এসির নিচে বই আরামে বইয়েই থাকবো, আপনি এলেন কষ্ট করে, সো আমার একটু কল দিয়েবেন, আমাদের যে কালেকশনগুলো থাকবে আমি আপনাকে ছবি দিয়ে দিব। ইভেন আর যদি মনে করেন যে না এটা পছন্দ হয় অন্যটা ওরকম একটা মেন্টালিটি নিয়ে আসবেন তাহলে ওকে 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 ওকে। তো এটা একটা দেখলাম। হ্যাঁ এখন যেটা দেখবো এটা হলো 3B0 GDEL মডেলের একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। রাইট, হ্যাঁ ইনভার্টার। এটা হলো 5050 মডেল, 5050 মডেল। ভিতরে আমি খুলে দেখাই, হিউজ জায়গা থাকে এগুলোতে আসলে। ওকে, দেখতেই পেলেন কতটা সুন্দর। আর এগুলো কিন্তু ভাই আগে বললাম রিমুভ হয়, খুলে কিন্তু ইউজ করতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। ওই ছোটটা যে ফিচার বলছে এটা সেম ফিচার, সব ফ্রিজের সেম ফিচার। আচ্ছা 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 ওকে। এটা রেট হলো 45,490 টাকা, এটা 21% ডিসকাউন্ট দিলে আসবে 36,500 টাকা। 36,500 টাকা এত বড় ফ্রিজ দেখেন, মানে ভাইয়া কিন্তু সবাইকে রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু দেওয়ার চেষ্টা করতেছে। আর ভাই ব্যাট ট্যাট নাই, এটা ওটা লাগা মাপ চাইবে, ব্যাট নাই কি এর ব্যাট আবার আমি জীবনে শুনি নাই ব্যাট নাই। মানে আমরা বাঙালিরা ভাই ব্যাট জিনিসটা দিতেই পছন্দ করি না আসলে কি আমি ভাই আজকে রেস্টুরেন্টে খাইছি ভাই আমাদের 23 টাকা ব্যাট রাখছে। আচ্ছা যে মানে 23 টাকার যে জ্বালা, আরে আল্লাহ রে আল্লাহ, ওই খায়া যে 400 কত টাকা বিল দিছে ওটা এত কষ্ট লাগে, ব্যাটে কষ্ট লাগে। আচ্ছা আচ্ছা ব্যাট নাই ভাই, সো আপনি আসবেন, আপনার ব্যাট আপনি যা দেখবেন এখান থেকে আপনি 21% পাবেন, ভ্যাট নেন, বারবার বলি ভ্যাট নাই ভ্যাট নাই ভ্যাট নাই। এখন যেটা দেখবো এটা ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে নিউ কালেকশন, সবচেয়ে হট প্রোডাক্ট, সবচেয়ে হট। হ্যাঁ রাইট, এটা হলো এখান থেকে টাচ রাইট, এটা হলো টাচ ডিসপ্লে। ওকে ঠিক আছে। এটা মডেলটা হলো 3D8 GDEH-DD, আমি দুইটা এক লগে দেখিয়ে দিব। এটা 3D8 GDEL মডেল। আচ্ছা, সো এই DD আর EL এর মধ্যে তফাৎ আছে ভাই। এখন একটা এটা পার্সেন্টেজটা 21 পাইবেন, এটা পাইতেন না, কারণ ভাই কোম্পানির তো আমার দেয় না। আচ্ছা, যেহেতু হোয়াটসেল তো এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয় না, এই কারণে এটা আমাকে কোম্পানি দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, আমাকে আসলে এটার জন্য আমাকে অবভিয়াসলি স্পেশালি ভাবে কল দিতে হবে, কিন্তু ভাই কল দিবেন মনে করবেন যে 5% 10% না, এর আরো বেশিই থাকবে, আরো বেশিই থাকবে। আচ্ছা আচ্ছা। আর ভাই সবার আগে কি আপনি যদি মনে হয় যে না আমি বেশি রাখতেছি বা মনে হচ্ছে যে না এই এত ই করে কইতাছে বেশি রাখতেছি না, ভাই ডাইরেক্ট আমার শোরুমে আইন না, 10টা শোরুম যাচাই করে ভাইয়ের শোরুমে আইবেন। উজাতে যদি পারি কম ভাই 500 কম দিছি, যদি না পারি কম ভাই পারতাম না, সরি। ওকে,
কিন্তু আমার থেকে কমে পাবেন এটুকু শিওর 100% ভাই, যাচাই করে আইবেন তাহলেই পাইবেন, আর যদি বিশ্বাস থাকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই। ওই যে কইছি না টাকার লেগা ভাই ব্যবসা করি না, সম্মানের লেগা করি, টাকার লাগা বহুত দিছি। ওকে, তো এটাও কিন্তু বড় বড় ফ্রিজ, আমি খুলে দেই, দুটোটা একলাই খুলে দেব, দুটেই আমরা একটু দেখি ভেতরটা। এটা হলো ভাই দেখেন বিশাল বড় ফ্রিজ। আচ্ছা, এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ। হ্যাঁ, আর এটা চালানের নিয়ম অনেক আছে, টাচ মাস কেমনে চালামু ডরাই, হাই নষ্ট নিয়ে জায়গা। এই যে ভাই পুরো ফ্রিজ, ও এটা ম্যানুয়াল বুক আছে কিন্তু, এটা বাংলায় লেখা। এরপর আমি তো আছি বাংলায়। আচ্ছা, যখন ফ্রিজ কিনবেন ভাই আছে, ভাইও আপনাকে হেল্প করে দেখাই দিবে। প্র্যাকটিক্যাল দেখা দিম ভাই, ওখানে তো লেখা আছে, ওই বাটাটা তো আর আয়া দেয় তার না, আমি দেখা দিম। আচ্ছা, কেমনে চালাই দেব সব ফিচার করে দিম। ওকে, তো এটাও দেখলাম, এটাও একটু দেখি আমরা। সেম ভাই, সেম ভিতরটা সেমই থাকে, তাই তো? ভিতরে সেম, শুধু ক্যালমার হবে ভাই ডোরের, আর কিছু না। হ্যাঁ, মানে বাইরের ডিজাইনটা একটু চেঞ্জ আছে। হ্যাঁ, রাইট। আচ্ছা, ওকে। এটা হলো ভাই 36,990 টাকা, 21% ডিসকাউন্ট দিলে 37,500 টাকা। 37,500 টাকা। দেখেন বড় বড় ফ্রিজ 37, 35 এর মধ্যেই পেয়ে যাচ্ছেন আর ভাই কমসে কম 8,000, 9,000, 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওকে। এর মাঝখানে একটু টিভিটাও করে দেবে, টিভি নিতে হবে ওটাও 20% খেলার উপলক্ষে। টিভি? হ্যাঁ, অনেকে ভাই টিভিতে 20% ভাই, সব টিভিতে ভাই। আমার তো ওয়ালটনের এত টিভি আছে ভাই, যে টিভি কোম্পানিতেও নাই, আমি আগে কোম্পানি হুদা করে লাইছি। ওকে, তো টিভি যদি নিতে চান 20% কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন যেটা দেখবো এটা হলো ভাই 3F5। আচ্ছা, এটা হলো 3F5 GDEH মডেলের একটা ফ্রিজ, টাচ ডিসপ্লে, সেম টাচ, এটাও সেম টাচ। আমি ভিতরটা খুলে দেখেন, এই ডিপ, আর ভিতরটা কিন্তু অনেক বড় স্পেস কিন্তু দেখেন। এটা ওয়ালটনের ভাই ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, এটা সবচেয়ে বড় ফ্রিজ। এটার উপরে আর বড় ফ্রিজ হয় না। ওকে, তো আসলে চমৎকার ফ্রিজের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে, অলওয়েজ থাকে, আমি জানি এটা। তো এটা কি অবস্থায় থাকে? রেট হলো ভাই 51,090 টাকা। সেটার জন্য আমাকে স্পেশালি কল দিতে হবে, দেন আমি বলে দিব। মানে ব্ল্যাক কালার ফ্রিজগুলোর জন্য ভাই কি স্পেশাল? না, ব্ল্যাক না ভাই, এই যে টাচগুলো আছে না, আচ্ছা, টাচগুলোর জন্য হবে ফোন দিতে হবে। আচ্ছা, ওকে। এখন যেটা দেখবো এটা 3H6, এটা হলো সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে এটা সবাই अवेलेबल আর কি, সবাই নিতে চায়। দেখেন এটা ভিতরে, এটা ভাই এটা ঠান্ডা খোলন যায়। আবার যদি মনে করেন এটা খুললে নেবেন, আবার যদি ইংলিশ পদ্ধতিতে লইতে চান এর মধ্যে ডাইলা দিবেন। ও, সব সিস্টেম আছে। এই যে দেখেন আলাদা করে কিন্তু একটা কিচিং এর মতো একটা সুন্দর কথা, মানে টেকনোলজি সব দেওয়াই আছে মোটামুটি। এটা হলো ভাই ডিপেও একটা আছে, মিটার আছে যেটা ডিপ কন্ট্রোল করবেন। নরমালও একটা মিটার আছে, এই যে এটা নরমাল কন্ট্রোল। আচ্ছা, ওকে। আর এটা হলো ইকোজেন। আসলে ইকোজেনটা কি? ইকোজেনটা হলো একটা খাবারের গন্ধ আর একটা খাবারে যাবে না, এই ফিচারটা দেওয়া আছে, ইনভার্টার টেকনোলজি। এটা রেটটা হলো 58,490 টাকা, 21% ডিসকাউন্ট দিলে 46,600 টাকা। 46,000 টাকায়, মানে 46,600 টাকার মধ্যে দেখেন কত বড় একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আমার কাছে না হলো 30 পিস আছে, একটা 30 পিস। ওকে, তো ভাই এরপর কি দেখবো? এখন যেটা দেখবো এটাও ভাই ওয়ালটনের সবচেয়ে লম্বা ফ্রিজ আর সবচেয়ে চিপা ফ্রিজ। এটা 2D4 GDEL মডেলের, মানে সাইডে কম থাকবে, লম্বা বেশি থাকবে। খুললে দেখলে বুঝে যাবে ভিতরে আসলে চিপা। আচ্ছা, চিপা। এটা হলো 13.5 সেফটি, 13.5 সেফটি না? আচ্ছা, ওকে। আর লিটার কত থাকবে ভাই? লিটারটা হলো আপনার 244 লিটার হলো গ্রোস, 220 লিটার হলো নিট। আমি সবসময় বলি নিট যেটা আছে 220, আপনি এটা দেখেই কিনবেন, এটা দেখে তাহলে আপনি ঠকবেন না। আচ্ছা, ওকে। তো আশা করি ঠকবে না, চ্যানেলে আসলেই কেউ ঠকবে না। ওকে, চমৎকার। এটা কিন্তু 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আসলে কি ওয়ালটনের যতগুলো আছে সবটাই 5 স্টার রেটিং দেওয়া আছে। তো এটা ভাই প্রাইস কেমন দিবেন? এটা প্রাইসটা হলো আপনার 38,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে 890 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট 21%, এটা দিয়ে আপনার রেট আসবে 30,900 টাকা। 30,900 টাকা। তারপরও ভাইয়ার যদি কোনো রকমের মনে হয় যে না কম বেশি হচ্ছে, ভাইকে একটু ফোন দেন বা নিজে ক্যালকুলেটর চাপ দিয়ে নিন। হ্যাঁ, তারপরও আপনি যদি মনে হয় যে না এমআরপি বেশি কইতাছি, এটা তো জিন্দেগিতে হইতোই না, এটা কইও না। অনেকে ভাই লাগায় না এমআরপি, হ্যাঁ না লাগাইছে একটা 3,000 বাড়ায়া ওখানতে দেয় 23%, ওইসে কাম ওইখানে আপনি ঢুকে গেছেন। আপনি যাচাই করবেন ভাই, এই যে এখানে বারকোড স্ক্যানার আছে, আপনি স্ক্যান করবেন, স্ক্যান করে গুগলে সার্চ করে দেবেন, যা রেটাই ওই জাত থেকে ভাই ওই জায়গা থেকে 21% ডিসকাউন্ট। হ্যাঁ, বারবার কই ঠকবেন না। আচ্ছা, এটাও দেখেন, এটাও সুন্দর একটা, কিন্তু এখানে একটা আলাদা টেকনোলজি। হ্যাঁ, রাইট, এটা এক্সট্রা, এটা 2E0 যেটা আছে এটার মধ্যে থাকে, আর 2N5 কিছুটাই থাকে। এটা হলো আপনার 14 সিফটি ফ্রিজ। যদি আমরা লিটারে কনভার্ট করি তাহলে আসলে 250 লিটার, আর গ্রোস হলো 246 লিটার। আচ্ছা, আর এটা সিফটি হলে 14 সিফটি, আর মডেল হলো 2E0 GDX। আমরা ওখানে দেখাইছি GDEL GDX। এটা প্রাইস হলো ভাই 40,290 টাকা। আমি 21% ডিসকাউন্ট দিই তাহলে এটা আসবে 31,500 টাকা। 31,500 টাকায় বড় বড় ফ্রিজ কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওকে। তো ভাই এরপরে কি দেখব? এখন যেটা দেখবো ভাই, এটা 2N5 GDEL মডেলের একটা ফ্রিজ। এটা হলো 60/40। আসলে সব ফ্রিজ ওয়ালটনে এখন হলো কি ডিপ নরমাল সবাই
সমান সমান 60-40 গুলো একটু কম চলে, তারপর অনেকে যে মনে করেন আমি 60-40 নিব, ওকে এটা নিতে এই মডেলটা হয় 60-40। এটা হলো আপনার খুলে দেখাই ভাই, আচ্ছা আমরা খুলে দেখাই না, GDEL মডেল একটা। আচ্ছা বিশাল জায়গা ছোটখাটো না, ঠিক মিডিয়াম যারা চাচ্ছিলেন তাদের মধ্যে কিন্তু এটা ভালো হবে, বেস্ট হবে। তো এটা কেমন কি রাখবেন ভাই? এটা যেটা আছে এটা হলো আপনার প্রাইসটা হলো আপনার 41,990 টাকা। আপনার 21% ডিসকাউন্ট দিলে আসবে 32,777 টাকায়। আচ্ছা এটার মধ্যেও কিন্তু সুন্দর একটা হ্যান্ডেল বার পেয়ে যাচ্ছেন। তো ভাই এরপরে কি দেখবো? এরপর যেটা দেখবো এটা 3A2 GDEL মডেলের ফ্রিজ। আচ্ছা এটা প্রিন্টটা ওয়ালটনের ভাই যত সবচেয়ে নতুন কালারের ভিতরে এই গোল্ডেন কালার, এটা প্রিন্টটা সুন্দর, অনেক সুন্দর ভাই। আপনি যদি সামনে দেখেন না মনে হবে কি ফুললি 22 এর সামনে টাকা রয়েছে না, মানে এটা হচ্ছে 3D টাইপের। রাইট। আচ্ছা আমি খুলে দেখাই, এটা হলো 50 মডেলের একটা ফ্রিজ। আচ্ছা দেখেন এগুলো যে ভাই অরিজিনাল প্রোডাক্ট, এই দেখেন স্টিকারগুলো লাগানো আছে, কেউ আসলে ভুল ভাবেন না, অরিজিনাল প্রোডাক্ট জেনুইন প্রোডাক্ট কিন্তু ভাই। আমার কথা কি আপনি ভুল ভাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আসেন না দেখেন। আচ্ছা ভুল ভাঙান, এরপর যদি মনে হয় দেখা না ভুলই নিবেন না, কোনো সমস্যা নাই। আমার তো ভাই ব্যস্ত এমন কোনো কথা নাই, কিন্তু আপনারা মনে কষ্ট পাবেন না ভাই, এই কথা কইছি দেখা আপনারা আসেন। আমি কেন বলি ভাই, আপনি আইসা দেখা যাচাই বাছাই কইরা নেন না, তাহলে তো আপনার ভিতরে যে একটা সংকোচ আছে, ভিতরে যে একটা আছে, ওটা কেটে যায়। বা আপনি আসতে পারতেছেন না, আপনার ব্যস্ততার কারণে আমাকে একটা কল দেন, দেখেন আমার সাথে কথা বলেন। আচ্ছা মানুষের সাথে কথা বললে কিছুটা আইডিয়া হয়ে যায় না পার্সনটা কেমন। তো এটা কেমন এমআরপি প্রাইস আছে ভাই? এটা হলো ভাই 44,490 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আসবে 35,172 টাকা। 35,172 টাকা এই ফ্রিজ ভাই, 172 বাদ 35,000। ওরে দেখেন আর 172 টাকা ডিসকাউন্ট হয়ে গেল। এরপরে আইবো চা খাইবো, এরপরে দিন। আচ্ছা ওকে। তো আরো ফ্রিজ আছে ভাই, এগুলো একটু দেখেন। আমার যেগুলো আছে এগুলো ভাই আমি আমি এইভাবে দেখিয়ে দিই। এটা যেটা দেখছেন 3A2 GDEL, এটা 3A2 GDX। হ্যাঁ এটা হলো 43,490 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আসবে 34,700 টাকা। আর এটা যেটা আছে এটা হলো 2B3 GDEL মডেল, ওইখানে আমরা যে ব্ল্যাক কালার দেখছি এটার মধ্যে এই সেম কালারটা চেঞ্জ GDX, এটার মধ্যে ভাই আরো 300 টাকা কম আছে। আচ্ছা এটা যেখানে আরেকটু ছোট, আচ্ছা এটা আমি দেখিয়ে দিই। এটা হলো ভাই দেখতে আসলে মনে হচ্ছে কি শর্ট, ওই যে কয় না ছোট মরিচে জাল বেশি। আচ্ছা মানে সাইডে বড় আর কি। হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর। এটা আসলে দেখতে ছোট, ভিতরে কিন্তু স্পেস কিন্তু অনেক পাবেন। আচ্ছা ওকে। এটা কেমন প্রাইস আছে ভাই? এটা হলো সিফটি হলো 15.5 সিফটি মডেল হলো আপনার 2H2, লিটার হলো আপনার 282 লিটার, আর 265 লিটার হলো নিট। এটা প্রাইসটা হচ্ছে ভাই আপনার 41,990 টাকা, 21% ডিসকাউন্ট দিলে আসবে 33,152 টাকা। 33,152 টাকা কিন্তু এই ফ্রিজটা ভাই খুচরা মুচরা যেটি আছে এটি বাদ, এগুলো বাদ না এটি পরে আবার ভাই খুচরা কি লন এটি বাদ। আচ্ছা ওকে। তো এরপর তো ভাই কাঙ্ক্ষিত যে মানুষ আসলে চায়, অনেক পছন্দের একটা ফ্রিজ, সবার স্বপ্ন ভাই। এটা আসলে কি, এটা দেখলে ভাই আমার গর্বে বুক ফুলে যায়। আচ্ছা যে বাংলাদেশের ওয়ালটন এত সুন্দর ফ্রিজ বানাইতে পারে, আসলে কি ভাই আমি যদি এর ফিচার কোয়া শুরু করি সারা দিন রাত শেষ হইব না। আচ্ছা যতটুকু ইম্পর্টেন্ট ফিচার আছে আমি এগুলো বলে দিব। এটা আপনি শুনলে আপনিও কইবেন হাই ওয়ালটন বাংলাদেশি প্রোডাক্ট এত আপডেট হয়ে গেছে, তাহলে আমি জীবনে কোনোদিন অন্য কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে যামই না। সবচেয়ে বড় কথা দামের ব্যাপারেও কিন্তু ভাই এরকম একটা যে ফ্রিজ আছে না, এই যে ফিচার, এই ফ্রিজের একটা ফিচার, যে ফ্রিজ কিনতে যান 2 থেকে 2.5 লক্ষ টাকা লাগবে। 2 থেকে 2.5 লক্ষ টাকা যে ফিচারগুলো বলে দিব। আর এটা কিন্তু আসলে দেখতে মনে হচ্ছে লেভেল, এটা কিন্তু হালকা একটু কার্ভ আছে, কিন্তু কার্ভও আছে দেখেন। আর এটা দেখে মনে হচ্ছে 4 পার্ট, আসলে 2 পার্ট। আচ্ছা এই যে দেখেন ভিতরে তো হিউজ জায়গা ভাই, হিউজ জায়গা ভাই। ক্যামেরা ওটা আমার আবার মনে ও আচ্ছা ক্যামেরা কিন্তু ফ্রি নাই। আচ্ছা ওকে, ক্যামেরা ফ্রি নাই। আর ভেতরটা দেখেন বিশাল বড়, এটা মানে ওয়ালটনের সবচেয়ে বড়, এটা ওয়ালটনের সবচেয়ে বড়। এই সাইডটা হলো পুরোটা ডিপ, আর এই সাইডটা হলো পুরোটা নরমাল। আর যে এলইডি লাইটগুলো ইউজ করছে ভাই, এগুলো একদম মানে জার্মানি এলইডি লাইট। এই দেখেন জার্মানির এলইডি লাইট দেখেন। আচ্ছা এই যে দেখেন ইকোজেন একটা সিস্টেম আছে আইনোজার, এটা আসলে কি, এটা যখন রানিং হবে না এটা ব্লু কালার লাইটিং হবে। আচ্ছা এটার কাজটা কি, আপনি এইখানে রান্না মাংস রাখছেন, এইখানে কাঁচা মাংস রাখছেন, এই যে সবজি রাখছেন, এই যে ভাত রাখছেন, এই যে তরকারি রাখছেন, একটার গন্ধ একটা যাবে না। ও আচ্ছা এটা করে মানে এই টেকনোলজিটা ইউজ করা হয়েছে, এক খাবারের গন্ধ আরেক খাবারে যাবে না। রাইট এটা। আচ্ছা ওকে।
এরপরে বাহিরের যে ফিচারগুলো এগুলো আমি বলে দিই। এটা হলো ভাই টোটালি সেন্সর। আপনি যদি রাত্রে এভাবে এখানটা মুভ করেন না, এখানে 11টা লাইটিং করবে। ও আচ্ছা, এখানে কিন্তু লাইটিং হবে। এই নিচে যেটা আছে এই তলে এটা দেখা যাবে না, এটা 11টা লাইটিং করবে। আর এখানে হলো ডিসপ্লে, টোটালি ডিসপ্লে। সবচেয়ে মজার বিষয় কি ভাই, এটা মোবাইল দিয়েও চলে, ওয়াইফাই কানেক্টর। ওয়াইফাই কানেক্টর। এই যে দেখেন স্মার্ট কেয়ার, এটা আসলে কি মানে আপনার মোবাইলে একটা সফটওয়্যার আমরা ইনস্টল করে দিব। আচ্ছা আচ্ছা। এই ইনস্টলটা হলে আপনার কি হয়, টোটালি এটার ভিতরে কি স্টোর করে রাখতেছেন এটা আপনার মোবাইলে আপনারা স্টোর করে রাখতে পারবেন। আচ্ছা। আসলে না যে ঘরে ভাই অনেক কাজের বুয়া আছে, হাটটানোর একটু অভ্যাস থাকে, ডিম নিয়ে যায় খাওয়ায়। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, ওটা এই যে মনে করেন একটা ডিম রাখছেন, এই ডিমটা সরে গেছে গা, আপনার টিট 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 আওয়াজ দিব যে চুরি হয়ে গেছে রে, তাড়াতাড়ি আয়। ঠিক আছে, এরকম কতটা চমৎকার ফিচার। এরকম এই ফিচারগুলো আরো আসলে অনেক ফিচার আছে ভাই, আসলে একটু দেখে নেন, আমি ফিচারগুলো একটু দেখাই দেই। দেখেন অনেক অনেক ফিচার কিন্তু এখানে আছে। হ্যাঁ, আর এটা হলো ওয়ালটনের সবচেয়ে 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 লেটেস্ট। এটার পরে আর কোনো লেটেস্ট ওয়ালটনের ফ্রিজ বের হয় নাই। আচ্ছা, হবে যদি আশা করি সামনে আরো আপডেট হবে। হ্যাঁ, আচ্ছা, তো এটা কেমন কি থাকবে ভাই? এটা ভাই যে ডিসকাউন্ট দেবো শুনলেই মাথা নষ্ট হয়ে যাবো। কত রাখবেন? কিনলে ডিসকাউন্ট দেবো সেটাও আমি কই পারি না ভাই। আসলে সবচেয়ে বড় কথা কি, আমি চাই যে আমাকে ওয়ালটন ফ্রিজ সবার ঘরে ঘরে থাক। সবার বাংলাদেশে, আমরা বাংলাদেশে যারা আছি, সারা বাংলাদেশে যদি 21 কোটি মানুষ থাকে, 21 কোটি মানুষের ভিতরে 21 কোটি মানুষের ঘরে ওয়ালটন থাকে। এই থিম লিয়ে আর কি আমি ব্যবসায় নামছি। মানে ব্যাপারটা হচ্ছে দামে কম মানে ভালো আর কি। এটা আসলে কি, এইটা একটা কাকুলি ফার্নিচারের মতো জিনিস। এরপর আরেকটা হলো ভাই ফলের জলের দামে ফলের রোজ যেটা দেয়। আর এটা যেটা আছে এটা রেট হলো 1,08,990 টাকা। আচ্ছা, এটা পাইবেন ভাই আপনি 88,000 টাকা। 88,000 টাকায়? এটা 88,000 টাকার ফ্রিজ দেখলে মনে হয় ভাই দেখেন কত দাম কমায় দিছে ভাই। 21% এটাতেও থাকবে? 21% নাই ভাই, টাকা ডিসকাউন্ট। এটা আমার হাতে টাকা ডিসকাউন্ট, মানে টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। হ্যাঁ, টাকা ডিসকাউন্ট 88,000 টাকা ভাই, কমসে কম এই যে 20,000 টাকা কমে গেছে। ওরে চমৎকার। তো এই ফ্রিজটা কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারেন, এখনই কিন্তু অনেক দাম কম আছে, ভবিষ্যতে বাড়ার আগে কিন্তু ফ্রিজগুলো নিয়ে ফেলতে পারেন। আর সবচেয়ে বড় কথা কি ভাই, ওই যে বললাম না যে ব্যবসা করবো টাকার লেগে না, সম্মানের লেগে, সম্পর্ক রেডি করবো ভাই। আপনার হ্যাঁ আমি গেলে যাতে জীবন ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন নেট কই ধরেন, যাতে পিছে পিছে না কোন হালার হালা একটা বুয়া ফ্রিজ ধরা দিচ্ছে, এই কথা যাতে না কইতে পারে। ওকে, তো এই ফ্রিজটা যদি আপনারা নিতে চান ভাইয়ের কাছে চলে আসেন, কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট নেই, একদম টাকা ডিসকাউন্ট। আপনাদের এখানে মানে আসতে হলে কিভাবে আসতে হবে? আমার এখানে আসতে হলে মানে আমি লোকেশনটা ইনশিওর করে দিচ্ছি, মানে আপনি গুগলে আমার লোকেশন সার্চ করবেন, এইচআর ইলেকট্রনিক্স, আমার লোকেশনটা দেওয়া আছে, চলে আসবে। ইভেন যদি কেউ নারায়ণগঞ্জ থেকে আসতে চায় তাহলে ভাই একদম শর্টকাট, যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি নাইমা, যদি যাত্রাবাড়ি আসলে সবাই তো আর এই রোডটা চিনে না, যাত্রাবাড়ির মোড়টা চিনে, যাত্রাবাড়ির মোড় থেকে আমার এখানে আসতে হবে 20 টাকা রিক্সা ভাড়া। খালি রিক্সা কইবেন যে আল করিম হাসপাতালের লগে এইচআর ইলেকট্রনিক্স এনে যাবো, আমার শোরুমের গেটে নামা দিব ভাই, একদম গেটে নামাই দিবে। তাই ওই আমার শোরুমের নাম কইলো রিক্সাওয়ালারা চিনে ভাই। আরেকটা নাকি ভাই অফার ছিল যে ঢাকার মধ্যে নাকি আপনারা ফ্রি ডেলিভারি দিচ্ছেন? ঢাকার ভিতরে ভাই আপনার যদি মিরপুর নেন, গাবতলী নেন, ওনও ফ্রি, নারায়ণগঞ্জ নিলেও ফ্রি, কেরানীগঞ্জ নিলেও ফ্রি, ওটি ভাই ঢাকা না ঢাকার বাইরে, ওইটাও ফ্রি। আচ্ছা আচ্ছা, মুন্সিগঞ্জের সাইডে গেলে একটু প্যারা হয়ে যায়, ওই যাইতে তারপর চেষ্টা করেন আমার যারা দর্শকরা আছে আর কি তাদের জন্য চেষ্টা করবো ভাই। সব জায়গায় তো ওই যে ঢাকার বাইরে নিলে 800 টাকা ডেলিভারি খরচ নেই, সো এটা আমি কিছুটা অনার করে দিবে। তো আপনারা কিন্তু এইচআর ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন, জীবন ভাই কিন্তু আপনাদেরকে সবসময় সাপোর্ট দেওয়ার জন্য বসেই আছে। যা লাগবে ভাইয়ের কাছে এসে পড়েন একদম। তারপর খালি ফ্রিজই কিনতে হবেন হেটা না ভাই, চাও খাইতে আসেন না, আচ্ছা ওকে, আর দেখবেন পছন্দ হইলে কিনবেন, না পছন্দ হইলে নাই, চা খাইবেন। যদি কোনো ফ্রিজ সংক্রান্ত কোনো জটিলতায় পড়ে যান বাইরে স্মরণ করবেন, অবশ্যই সমাধান পেয়ে যাবেন। তো চলে আসেন এইচআর ইলেকট্রনিক্সে। আজকে আমি আর ভিডিওটি লম্বা করছি না, কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।